Assalamualaikum. Hello everyone, it's me Afia from Afia's World. Today I'm gonna showing you a new trend. The trend is what's in my fridge. So let's go check in my fridge. So new trend টা হচ্ছে 2022 এর new trend হচ্ছে what's in my fridge. So ফ্রিজটা আমরা এখন খুলবো এবং দেখব। সো এই হচ্ছে আমাদের ফ্রিজের ভেতরের পার্টটা। এখন আমি কি আছে চলুন দেখিয়ে দেই। সো এগুলো হচ্ছে জুস আইটেমগুলো যেগুলো আমরা খাই। এটা হচ্ছে আম্মু খায়, ড্রিঙ্কও আমার ফেভারিট, সবাই জানেন। এটা হচ্ছে একটা মিল্ক শেক আমার ভাগ্নিদের জন্য রাখা, এটা ফ্রুটিকা, আর এটা আম্মু খায়। আর এইখানে আছে ওয়েস্টার সস, এখানে সব সস আইটেম, ওয়েস্টার সস, বিবিকিউ সস, প্রাণ টমেটো সস, এটা হচ্ছে আগার আগার পাউডার, এটা হচ্ছে জেলি, এটা হচ্ছে কেওড়া জল। আর নিচের পোর্শনটাতে রয়েছে মিল্ক টাইপের কিছু বিস্কিটস। হ্যাঁ, এটা হচ্ছে মিল্ক, এটা হচ্ছে চকলেটে, আর এটা হচ্ছে একটা ওয়েফার যেটা আমি খাই। আর এইখানে রয়েছে একটা টক দই আড়ঙের, এটা হচ্ছে আমি ফেসে ইউজ করি ম্যাসাজ ক্রিম, এটা একটা ম্যাসাজ ক্রিম এবং এটা একটা ম্যাসাজ ক্রিম। আর নিচের পোর্শনটাতে রয়েছে টোস্টগুলা, যেগুলো হচ্ছে ড্যাম যেন না হয়ে যায়, প্যাকেটগুলো খোলা হলে তারপর আমরা ফ্রিজারে রেখে দিই। অনেকে একটা কথা জানেন না, কোনো জিনিস যদি ড্যাম হয়ে যায় ওইটা যদি আপনি ফ্রিজে রেখে দেন খোলা অবস্থা, ওইটা আবার আগের পজিশনে চলে আসবে। অ্যান্ড এরপরে হচ্ছে এইটা হচ্ছে লটস অফ অরেঞ্জ, লটস অফ আঙ্গুর, আনার, সবুজ আঙ্গুর, তারপর হচ্ছে অ্যাপেল, একটা ড্রাগন ফ্রুট আছে এখানে, কিছু স্ট্রবেরিজ রয়েছে, অ্যান্ড নিচের পোর্শনটাতে রয়েছে লোকনাথ, জয় বাবা লোকনাথের মিষ্টি, অনেকগুলা মিষ্টি রয়েছে। এটাতেও মেবি মিষ্টিই আছে, দেখালাম না। আর এটাও মুড়ির ক্ষেত্রে সেম কাজটাই, মুড়ি যেন ড্যাম না হয়ে যায় এই জন্য। আর জানেন তো আমরা বাঙালি, আমাদের এখানে ফ্রিজের সবজি থাকবে, এটা হচ্ছে শীতকালীন একটা বেস্ট সবজি, এটা হচ্ছে ফুলকপি। অ্যান্ড নিচের ড্রয়ারটাতে আছে বেগুন, কাঁচামরিচ, ধনেপাতা এবং টমেটো। সো এখন আমি ডিপ ফ্রিজারে কি আছে সেটা একটু আপনাদের দেখিয়ে দিব। এখানে আছে চিংড়ি, তারপর মিট, মাটন, চিকেন, প্রন, আর রান্না করা কিছু বিফ থাকে, আম্মু বাসায় না থাকলে এটা আমরা গরম করে করে একা একাই খাই। আর এইখানে আছে গ্রাম থেকে আনা কিছু খাঁটি দুধ, আর এটা হচ্ছে প্রন এবং এগুলো মাছ। হ্যাঁ, এইগুলোতে সেম একই। এখন ডালাটার মধ্যে কি আছে দেখিয়ে দে। এখানে ফ্রোজেন কিছু খাবার আছে, চিকেন বল, চিকেন নাগেটস, শামি কাবাব, আর এগুলোতে ফুলকপি সিদ্ধ করে আম্মু রেখে দিয়েছে, ইমার্জেন্সি লাগলে সেগুলো দেওয়া যায়। এখানে আটা, এটা কি জানি না, আর এটা হচ্ছে শুটকি। তো এই হচ্ছে দেখিয়ে দিলাম হোয়াটস ইন মাই ফ্রিজ। সো সবাই দেখেছেন আমাদের ফ্রিজে কি আছে। সো আশা করি সবার এই নিউ ট্রেন্ডটা অবশ্যই ভালো লাগবে, হোয়াটস ইন মাই ফ্রিজ।